গতকালকের একটা হাদিসের মধ্যে দেখছিলাম যে একজন মানুষ রোজা রেখেছে, সে রোজা রাখার পরে সে ঝগড়া করতে যায় না, কিন্তু মানুষ এমন অবস্থাও ঘটে যে মানুষ ঝগড়া করতে চায় না, কিন্তু মানুষ আসে তার বাড়িতে ঝগড়া করতে। এই ক্ষেত্রে ওই মানুষটা সে যদি মারও খায়, অতএব সে মার খাবে ঠিকই, কিন্তু মার আগের মাস সে তার জন্য সওয়াবটা, এই ত্যাগের কারণে তার সওয়াব তো স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেবেন। হাদিসের মধ্যে বলা হয়েছে যে যদি কোনো মানুষ সওয়াবের আশায় ঈমানী অবস্থায় যদি সিয়াম পালন করে, তার পূর্বের সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এছাড়াও এই যে